হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই আরও অনেক ভালো থাকবা। যখন আমি তোমাদেরকে আরও ভালো করে আমার কিছু কোর্সগুলো তোমাদেরকে দিতে পারবো। আর আমার যারা ফ্রেন্ড আছে, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা গ্রুপ মেম্বার আছে, তাদের উদ্দেশ্যে একটি কথা বলছি, যেটা তোমরা আমাকে বলেছো যে আমার সাউন্ডের প্রবলেম, আমার ভিডিও বানালে যে সাউন্ডের প্রবলেমটা ছিল, আশা করি ওইটা প্রবলেমটা সলভ হয়ে যাবে। কারণ আমি একটা নতুন মাইক্রোফোন কিনেছি আজকে। তো এই মাইক্রোফোন দিয়ে আমি এখন থেকে ভিডিও বানাবো। তো তোমরা ভিডিওগুলো দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো তিলক সরকার, আমি তোমাকে চিনি না। তুমি আমাদের গ্রুপ মেম্বার কিনা আমি জানি না। তবে যদি গ্রুপ মেম্বার হয়ে থাকো, তুমি আমার এই ভিডিওটা দেখবা। তুমি আমার যে ভিডিওটাতে দিয়েছিলা, সেটা হচ্ছে কিভাবে পোস্ট করবেন বা ওইগুলো কোথায় কোথায় পাবেন। তো আমি আজকে দেখাবো পোস্ট করার সম্পূর্ণ যে এটা আছে, সম্পূর্ণ যে নিয়মগুলো আমি দেখাবো, সেই নিয়মগুলো তোমরা ফলো করবা। তো এর জন্য প্রথমে যেতে হবে তোমাদেরকে steam.com এবং যেতে হবে আর্টিকেল রিরাইটে। আমি লিঙ্কগুলো আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমরা সেখান থেকে আমাকে লিঙ্কগুলো কালেক্ট করে তোমরা তোমাদের মতো করে কাজ করো। আর যারা গুগলে সার্চ করতে পারো, অবশ্যই গুগলে সার্চ করে তোমরা এটা করতে পারো। তো আজকে আমি দেখাবো যে বাংলা পোস্টটা কিভাবে করা যায়। এর জন্য আমি যাবো আজকে গুগল ট্রান্সলেটে। এরপরে আমার আরও একটা সাইট লাগবে, সেটা আর কি আমি তোমাদেরকে দেখানোর জন্য যে তোমরা সবসময় আপডেটেড, সবসময় স্টিমে কাজ করার চেষ্টা করো। তো স্টিমে সবসময় কাজ করাটা উচিত না। কোনো সময় মানে সবসময় কাজ করলে স্টিমটা ব্যান্ড ব্যান্ড হবে না, মানে ব্যান্ডউইথ যে রিমাইনিংটা আছে সেটা আর কি কমে যায়। আর কমে গেলে তোমরা তখন আর পোস্ট করতে পারো না, ভোট করতে পারো না, এগুলো করতে পারো না। দেখো আমার এখন ব্যান্ডউইথ আছে 22%। তো আমার এই আইডিটাতে উৎপল দেবনাথ, এই আইডিটা সবসময় অ্যাক্টিভ থাকতে হয়। কারণ তোমরা আমার ফেসবুক গ্রুপে কখন কী ধরনের ই করো, সেগুলো আমাকে সবসময় দেখতে হয়। যার কারণে আমাকে তোমাদের জন্য তোমাদেরকে ই করা ফলো আপ করার জন্য আমাকে সবসময় এটা মানে এই আইডিটা ইউজ করতে হয়। তো আমার যা গ্রুপ মেম্বার আছে তাদের উদ্দেশ্যে বলবো যে পোস্টে নিয়মিত ভোট পাওয়া যাচ্ছে না, এর জন্য আপনারা নিয়মিত কাজ করবেন। আমাদের গ্রুপটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে স্টিম গ্রুপ, আমাদের গ্রুপ। তো গ্রুপটাতে আচ্ছা, আমার স্যার আমাকে এখানে পোস্ট দিয়েছে। তো আর ইনি আসছে অনেকক্ষণ ধরেই আসছে, অনেক মেসেজ পোস্ট দিচ্ছে, বাট ইনি কাজ করেন নাই, মেসেজগুলো রাখবে। তো যারা কাজ করবে না তাদের কিন্তু এইভাবে ঝুলা রাখবে এবং পোস্টটা ডিলিট করবে, ঠিক আছে? তাদের পোস্টগুলো আমরা অ্যাকসেপ্ট করবো না। অনেকের পোস্ট ডিলিট করে দিচ্ছে, অনেকের পোস্টটা মুছে দিছে, যার কারণে তারা নিয়মিত কাজ করছে না, যার কারণে। তো আমি এখন যে পোস্টটা করবো সেটা হচ্ছে আইফোনের একটা ফোন, নতুন ফোন, সেটা আসছে ব্লাস্ট করছে, তার কারণে একজন নিহত হয়েছে, সেটা নিয়ে। তো আমি একটু বাইরে গিয়েছিলাম, তো ফেরত আসি, যেটা হচ্ছে অ্যাপেল শোরুমে একটা আইফোনের ব্যাটারি বিস্ফোরণ হয়েছে, সেটা থেকে একজন আহত হয়েছে। এই পোস্টটা আমি এখন, এটা তো বাংলায়, তো আমরা বাংলায় কিন্তু স্টিমে পোস্ট করবো না, অনেকে দেখি যে বাংলাতে স্টিমে পোস্ট করে দেয়, তো এটা করা যাবে না। তো এই পোস্টগুলো আমরা কীভাবে করবো দেখে আসি। তো বাংলা থেকে ইংলিশ করার জন্য আমাদের লাগবে ট্রান্সলেট। তো এটা কপি করে এখানে দিলে এখানে অটোমেটিক্যালি বাংলা হয়ে যাবে।
তো এটা আমি এখন পোস্ট করব। তো আমরা নরমালি কি করি, পোস্ট করি, ঠিক আছে? তো আমি এখান থেকে পোস্ট খুব একটা বেশি করি না। আম যারা একদমই নতুন আছে, যাদের ফলোয়ার্স নেই, একদমই কম ফলোয়ার্স, তারা বলব যে এখান থেকে পোস্ট করেন, এখান থেকেই পোস্ট করেন। আপনারা বিজিতে যেন না। বিজি থেকে আপনারা যদি বিজিতে যান তাহলে কিন্তু সেটা ফাও, ফাও কাজ হবে। বিজি থেকে ভোট দিবে না। সরি, বিজি থেকে কি বিজি থেকে আ এর আগে আমি ভোট করে পোস্ট করে দেখিয়েছিলাম। ঠিক আছে? তো আমার এখনো তো ১২ ঘন্টা হয়নি। তো আমি এখন বিজি থেকে পোস্ট করব না। বাট আপনাদেরকে একটু দেখাবো। আমি এখান থেকে পোস্ট করব। এখান থেকেই এখন একটা পোস্ট করব। তো চলুন পোস্ট করি, এখানে পেস্ট করি। আর পাশাপাশি আমি বিজিতেও কাজ করাতে দেখবো। বিজিতে কিভাবে পোস্ট করা যায় সেটাও দেখাবো। ২ টা মিলিয়ে একসাথে দেখাবো। তো বিজিতে যেটা করবেন, আপনারা টাইটেলে যাবেন। টাইটেলে গিয়ে এখানে টাইটেলটা দিয়ে দিবেন। আমার টাইটেল এটা। যেটা আমরা নরমালি এখানে দিই সেটা হচ্ছে আমাদের টাইটেল। বিজিতে আমরা পাচ্ছি ৩ টা ঘর। এখানে আমরা ৩ টা বক্স পাচ্ছি। ৩ টা বক্স, একটা বড় বক্স, একটা এইটা টাইটেল, এটা ট্যাগ, এটা ডেসক্রিপশন। ঠিক আছে? তো এরপরে আমরা ডেসক্রিপশনটা নিয়ে আসি। ডেসক্রিপশনটা নিয়ে আসার জন্য আমি একটু এটা সাইডে রাখি, যাতে একটু ভালো হয়। তো হয়ে গেছে। তো এরপরে আপনার ছবিটা কপি করব। ছবিটা কপি করে ছবিটা সেভ করব। সেভ ইমেজ। তো ইমেজটা সেভিং এ প্রবলেম হচ্ছে। আমি একটু স্ক্রিনশট করে নিই এই ছবিটা। চলে আসছে। ওকে, আমি ছবিটা ডেস্কটপে নিয়ে নিই। ডেস্কটপে আমি যেকোনো একটা নাম দিয়ে আপনারা সেভ করেন। সেভ করার পরে ছবিটা আপনারা একটু টেনে নিয়ে আসতে পারেন। টেনে নিয়ে এসে আপনার যে ইটা আছে এখানে দিয়ে আপনি এটা করেন। এখানে দিলে ছবিটা চলে আসবে। আর কোডিং এখানে কিছু কোডিং ইউজ করলে কিন্তু অনেক সুন্দর লাগে। কোডিংটা আমি দেখাবো আপনাদেরকে। এখানে তারপরে আপনি এখান থেকে যে বাকি লেখাটুকু কপি করেন। কপি করে আপনারা আবার ট্রান্সলেট করেন। এখান থেকে ট্রান্সলেট করলাম। লাস্টে সম্ভবত কিছু চলে আসছে। তো এটা কেটে দেই। কেটে দেওয়ার পরে ট্রান্সলেট হবে। আচ্ছা, তো আমাদের ট্রান্সলেট হয়ে গেছে। ট্রান্সলেটটা কপি করলাম। কপি করার পরে এটাকে আপনারা বুস্ট করবেন। মানে এটা তো ডাইরেক্টলি ডিরেক্ট কপিরাইট, ঠিক আছে? কিন্তু আমরা কপি কোনো পোস্ট করবো না। যার কারণে আমরা ভালো লিখতেও পারি না। তো এর জন্য আমরা এই ওয়েবসাইটটা ইউজ করবো। স্মল এসইও টুলস, ঠিক আছে? আরেকটি কথা, অনেকের স্মল এসইও টুলস এর সমস্যা হচ্ছে, যারা ফোন দিয়ে করছেন বিশেষ করে তাদের নেক্সট দিলে এখান থেকে কপি করতে পারে। তারা কি করবেন? তারা করবেন যেটা, সেটা হচ্ছে spinboard.com। এখানে যাবেন spinboard। তো যাবার পরে আপনারা এখান থেকে আপনারা এখানে আসেন। এখানে যে ফার্স্ট বক্স থাকবে সেখানে দিয়ে দিবেন। এটা হচ্ছে সেকেন্ড বক্স। এখান থেকে আপনারা যেটা করতে পারেন, ধরেন যে আমি এই অনলাইন ডেস্ক এই লেখাটা কোনোভাবেই চেঞ্জ করব না। তো এই অনলাইন ডেস্ক লেখাটা আপনি এখানে পেস্ট করেন। এখানে কমা দিয়ে আপনি যতগুলো ওয়ার্ড এখানে লিখবেন, মনে করেন এই লেখাটা এগুলো দিবেন। যদি আপনি চেঞ্জ না করতে চান, যদি চেঞ্জ করতে চান তাহলে দেওয়ার দরকার নেই। ঠিক আছে? যদি চেঞ্জ করার প্রয়োজন না হয় তাহলে পরে এটা বক্সটা ফাঁকা রাখবেন। রাখার পরে এখানে গিয়ে রোবটটা দিয়ে দিবেন। রোবট দেওয়ার পরে রোবটটা ভেরিফিকেশন করে নেবেন। তো ভেরিফিকেশন করে নিচ্ছি আমি। ভেরিফিকেশন করে নেবার পরে আপনারা এখানে গো সিলেক্ট করবেন। গো সিলেক্ট করার পরে ফাঁকা এই নিচের যে রিরাইট টেক্সট যে আসবে, এটাও অনেকটা দ্রুত কাজ করে, কিন্তু আমি এটা ইউজ করি না, আমি এটা ইউজ করি। তো এটা ক্লিক করলাম। আপনারা এখান থেকে কপি করে নেবেন। নিচের যে বক্স থেকে এটা কপি করে নেবেন। তো এটা কপি করার পরে আপনারা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে দেখেন আমার এখানে গ্রামারলি কিছু ভুল এরা শো করছে যে এগুলো ভুল আছে।
তো আমি এই ভুলগুলো সংশোধন করে নেবো, বাট তার আগে একটু এটা দেখতে একটু সুন্দর করে নিতে হবে। তো সুন্দর করে নেওয়ার জন্য আমাকে যেটা করতে হবে, এখানে একটা এখানে একটা আমি হ্যাশ ইউজ করবো, না দুইটা হ্যাশ ইউজ করি এবং একটা স্পেস করি। দেখেন আমার পোস্টটা দেখতে অনেকটাই সুন্দর হয়ে গেছে। আর একটু কাজ করি তাহলে আরো ভালো লাগবে। সেটা হচ্ছে এখানে একটা সেন্টার ইউজ করবো, CENTR TER ওকে, TER সেন্টার। তো আমরা একদম লাস্টেও একটা সেন্টার ইউজ করবো, সরি CENTR সেন্টারটা ইউজ করার পরে দেখেন এটা একটু হয়ে গেছে। আমি যেটা করি এই সেন্টারটা আমি কাট করে নিলাম, সেন্টারটা আমি এখানে ইউজ করি, তাহলে নিচে লেখাটা সাইডে থাকবে। আমি আগে দিয়ে দিয়েছিলাম, ওটা সেভ হয়ে আছে। ওকে, তো আমি এখানে হ্যাশট্যাগটা ইউজ করতে পারছি না। ওকে, আমি হ্যাশট্যাগটা ইউজ করলাম না, না করে আচ্ছা সমস্যা নেই, এটা কাট করি। পোস্টটা করার যে সৌন্দর্য থাকবে, সৌন্দর্যটা রাখতে কিন্তু অবশ্যই প্রয়োজন। কেননা যে পোস্টের সৌন্দর্য করলে যে বাড়তি যে ভোটগুলো আমরা পাবো, সেই ভোটগুলো কিন্তু পোস্ট সুন্দর না করলে ভোটটা পাবো না। অনেক সময় দেখা যাবে ভোট গুলো সুন্দর করার জন্য আমরা ভোটগুলো সুন্দর করার জন্য আমরা বাইরে থেকে একটা পাওয়ারফুল ভোট পেয়ে যেতে পারি। তো সেই পাওয়ারফুল ভোটটা থেকে আমরা কিন্তু অনেক আর্ন করতে পারি, ঠিক আছে? তো আমরা এখানে দিয়ে দিচ্ছি। লাস্টে আমি একটা ইউজ করতে পারি, একটা বড় একটা আরেকটা আমি এখানে সরি আমার আরেকটা কোডিং ইউজ করবো আমি এখানে। তো কোডিংটা আমি এখানে সেভ করে রাখছি। আমার একটু কল আসছে, কলটা কিন্তু আমরা কোথায় ছিলাম? হ্যাঁ, আমাদের পোস্টটা হয়ে গেছে। এখন আমরা একটা ট্যাগ, তো ট্যাগটা আমরা আবার অনেকেই হাবিজাবি ট্যাগ ইউজ করে ফেলি। তো এইটা করা কখনোই উচিত নয়, কেননা আপনার ট্যাগের উপরে আপনার কিন্তু যে ভোটগুলো আসবে ট্যাগের উপরে দিয়ে আসবে, ঠিক আছে? আপনিই মনে করেন যে steam.com-টা খুললেন, কেটে দিয়ে এটা steam.com খুললেন, খুলে আপনি লাইভে চলে গেলেন। লাইভে চলে গেলে এখানে যেহেতু সামনাসামনি থাকে এগুলা, তো লাইভে গিয়ে আপনি এখানে যে ভোটগুলো দেওয়া শুরু করে দেবেন। তো এইভাবে অনেক সময় ভোট আসে। তো এর জন্য যে আপনি সবসময় ইউজ করবেন, চেষ্টা করবেন যে এখান থেকে আপনার এখান থেকে ট্যাগগুলো নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমার পোস্টে এখন আইফোনের একটা ব্যাটারি তাদের ব্লাস্ট করছে, তো তার উপরে আমার পোস্টটা। এর জন্য আমাকে যে আইফোন অ্যাপেলটা লিখতে হবে, APPLE অ্যাপেলটা লিখতে হবে। বাট আর একটা কথা, এখানে যে ট্যাগটা থাকবে এখানে কোনো ক্যাপিটাল লেটার ইউজ করা যাবে না, সরি অ্যাপেল ক্যাপিটাল লেটার ইউজ করা যাবে না, এবং যে এটা থাকবে সেকেন্ড রিকোয়ারমেন্ট থাকবে যে 5টা ট্যাগ ইউজ করতে হবে, ঠিক আছে? 5টা ট্যাগ ইউজ করতে হবে এখানে। তো আপনারা চাইলে এর ভিতর থেকে ট্যাগগুলো ইউজ করতে পারেন।
আহ, আবার এখান থেকে আমি রিকমেন্ড করব যে আপনারা এখান থেকে অবশ্যই ট্যাগগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো আমার এখানে একটা আইফোনের ফটো আছে, আমি চেষ্টা করি উপর থেকে নেওয়ার ফটোগ্রাফি। তো আমি এটা নিয়ে আমার এখানে পেস্ট করি, যেহেতু একটা ইমেজও আছে সেক্ষেত্রে আমি এটা ইউজ করতে পারি। অবশ্য আমার এটা ফটোগ্রাফির ভিতরে যায় না, তারপর আমি দেখছি যেন একটা ভোট এখান থেকে আসে। নেক্সট আপনি এখান থেকে বেছে নেবেন কোনটা আপনার পোস্টের সাথে যায়। এখানে ভিউ অল ট্যাগ দিলে আপনার যে ট্যাগ ট্যাগগুলো পাবেন, এখানে প্রচুর পরিমাণে ট্যাগ আছে। ঠিক আছে, এখান থেকে প্রচুর পরিমাণে ট্যাগ আছে, আপনি নিতে পারেন, যে কোনো ট্যাগ নিতে পারেন। বাট আমি রিকমেন্ড করব যে আপনারা এখান থেকে ট্যাগগুলো জাস্ট এখান থেকে ট্যাগগুলো দেখি আর কি কি নেওয়া যায় এখান থেকে। নিউজ নিউজ ট্যাগটা আমি এখান থেকে নিতে পারি, কারণ এটা একটা নিউজ যে আইফোনের নিউজ। তো আমার 4টা ট্যাগ হয়ে গেল, আমি আরেকটা ট্যাগ দিতে পারবো এখানে। তো আরেকটা ট্যাগ কিছু দেওয়া যায় কিনা, আমি আরেকটু উপরে যাই, ব্লগ, এই ট্যাগটা আমি ইউজ করে দিই এখানে, কপি। তো আমি এখানে ব্লগটা ইউজ করলাম। ওকে, আবার ফোন আসছে। আসলে এত পরিমাণে ফোন আসছে যে আমার ফোন নাম্বারটা পাবলিশ করে দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে সবসময় আমার ফোন নাম্বারটা ইউজ করছি, যার কারণে ফোন নাম্বারটা আমার পাবলিশ হয়ে গেছে। তো অনেকেই আমাকে ফোন দিচ্ছে, আর ফোন দেন, সমস্যা নেই, ফোন দিলে আমি একটু আমার কাজের প্রতি আগ্রহটা বাড়ে, যে আমার কাজগুলো আসলেও মানুষকে ভালো দিচ্ছে, মানে মানুষের উপকারে আসছে, আমি বুঝতে পারবো। তো এইভাবে করবেন। আর আপনারা যারা প্রথমে পোস্ট করবেন, তারা এখানে একটা টিক দেওয়া থাকে না, টিকটা দিয়ে নেবেন। আমি এটা এখন টিক দেবো না, কারণ এটা আমি কালকে বলবো যে এটা আমি উঠে নিলাম কেন। তো আপনারা কিন্তু দিয়ে নেবেন, আপনারা দিয়ে নেবেন। আর আমি তুলে নিচ্ছি কারণ আমি এখনো শিওর না যে এটার জন্য হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে পরে আমি আপনাকে অবশ্যই জানাবো। আর এটা দিলে এটা আপনারা দিয়ে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনারা পোস্টে চলে যান, পোস্ট দিয়ে দেন। তো পোস্ট দেওয়ার পরে আপনারা আপনাদের ব্লগে চলে আসেন। ব্লগে চলে আসার পরে দেখবেন যে আপনাদের পোস্টটা হয়ে গেছে, এখানে আসলে পোস্টটা হয়ে গেছে। তো এটা ছিল আমার লাস্ট পোস্ট, 9 ঘন্টা আগে করেছিলাম। ভিডিওটা করার সময় 8 ঘন্টা দেখিয়েছিল, এখন 9 ঘন্টা হয়ে গেছে। তো যেটা আমার ভিডিওটাতে আমি পেয়েছি 5.89, ঠিক আছে, 5.89, সেখান থেকে আমি পাচ্ছি 2.94 এইচডিবি এবং 0.83 এসপি। আমাকে 7 দিন পরে এরা পেমেন্ট দেবে। তো একটা ভালো একটা অ্যামাউন্ট আমি আগের ভিডিওতে দেখেছি, আমার আগের ভিডিওতে। আর এই ভিডিওটা মানে ওই যে লিখছিল যে ওরা আমাকে যে সাউন্ডে প্রবলেম ছিল, আসলেও আমি ভিডিওটা বানিয়েছিলাম তাড়াহুড়া করে, কারণ আমি খুব ব্যস্ত, এখন সবসময় খুব ব্যস্ত থাকি, কারণ আমার স্ট্রিমে সময় দেওয়া লাগছে, প্লাস আপনাদের সাথে কমিউনিকেশন করা লাগছে, আর আমার পরীক্ষাও চলছে, বিএডে করছি, বিএডে পরীক্ষা চলছে, এটার কারণে আমি একটু ব্যস্ততার ভিতরে আছি। তো আচ্ছা, আমি একটু এখন আবার আরেকটা পেমেন্ট করলাম। আরেকটা বিষয় যে অনেকে মনে করেন যে স্টিম পাওয়ার, আমি কি করব এটা স্টিম পাওয়ার
তো এটা করলে যে আপনার যে ব্যান্ডউইথ লিমিটটা থাকবে, ব্যান্ডউইথ লিমিট আমি যাই আপনাকে যে এই যে ব্যান্ডউইথ লিমিট আপনার এখানে যে 15 এসপি দেখাচ্ছে এটা আপনার বেড়ে যাবে আপনার ভোটিং ওয়েটটা কি সেটা আমি যদি আপনাকে দেখাই সেই ক্ষেত্রে আমাকে একটু যেতে হবে যে আমি ট্যাবগুলো কেটে দিই। ভোটিং ওয়েট দেখানোর জন্য আমাকে একটু যেতে হবে এটা তো আমাকে যেতে হবে স্টিং ওয়ার্ল্ড। তো আমি স্টিং ওয়ার্ল্ডে যাই ভোটিং ওয়েট দেখার জন্য। তো ভোটিং ওয়েট আমার এখানে 15 এসপি এবং ভোটিং পাওয়ার আছে 83%, আর ব্যান্ডউইথ রিমাইনিং আছে আমার 22%। তো আপনারা যখন পাওয়ার বাড়াবেন তখন আপনার এটা বেড়ে যাবে, প্লাস এটা বেড়ে যাবে, সব কিছু বেড়ে যাবে, ব্যান্ডউইথ রিমাইনিংটা কমবে না খুব একটা। তো এইভাবে তারপরে আপনি যান, এখানে যান, যাবার পরে আপনি যদি আমি যদি আমার অ্যাকাউন্ট একটু ওপেন করি এখানে, আচ্ছা আমি আমার অ্যাকাউন্টটা একটু ওপেন করি যে আচ্ছা আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, যারা নতুন আছে তারা কি করছে আমি আপনাকে বলি। এটা ডাউনলোড করেছিলাম, আসলে একটা পোস্টে আমি কমেন্ট করেছিলাম, সেই পোস্টটা সম্পূর্ণই ডাউনলোড হয়েছিল। তো যারা ওরা পোস্টের সাথে সাথে আমার যে কমেন্টগুলোকেও ডাউনলোড হয়ে গেছে। তো নতুন যারা আছে তারা ভুল কাজ করে ফেলছে, আমাকে আমার খুব কষ্ট লাগছে এই কাজটা করার পরে। সুজয় দেবনাথ এই কাজটা করছেন, আমাদের গ্রুপ মেম্বার। এই যে সুজয় দেবনাথ ডাউনলোড এই পোস্টটাতে 100% পাওয়ার দিয়ে সে আমার পোস্টারকে ডাউন করে দেবে। তো সুজয় দেবনাথ আপনি এই কাজটা কেন করছেন? আপনি কি জানেন এই কাজটি করার জন্য আমার কতটা পরিমাণ লস হচ্ছে? আমি যদি যাই আমার পোস্টটাতে, মানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমার এটা ক্লেম হচ্ছে না। দেখেন আমি রেডমিতে দিচ্ছি, আমি রিপ্লেস করলেও বা আমার ব্যালেন্সে কিন্তু এটা এখন যাচ্ছে না। কেন যাচ্ছে না? এই যে আপনাকে বললাম যে এই যে ব্যান্ডউইথ রিমাইনিং পাওয়ার এইসব কারণে মানে আমার এটা কোনো কাজ করছে না এখন। আমি এটা আবার 2-3 ঘন্টা পরে আমি এই কাজটা করতে পারবো। আমার এখন এটা ব্যান্ডউইথ হয়ে গেছে, দেখি যোগ হয়েছে কিনা। না এটা আসেনি, দেখেন দেখতে পাচ্ছেন না, এটা আসছে না, কারণ আমার ব্যান্ডউইথ রিমাইনিংটা এটা নেই। আমি যদি এখন কাউকে ভোট দিতে চাই আমি ভোটও দিতে পারবো না, প্লাস কাউকে কমেন্ট করতে পারবো না, আমি আর পোস্টও করতে পারবো না, কোনো কিছুই এখন আর করতে পারবো না। তো এটা তাই এগুলো অবশ্যই প্রয়োজন, এগুলো ব্যান্ডউইথ রিমাইনিং এগুলো এগুলো না থাকলে ঠিকমতো আপনি কাজ করতে পারবেন। তো সুজয় দেবনাথ আমার যে পোস্টটাতে ডাউনলোড দিয়েছিল, এই যে এই পোস্টটাতে সুজয় দেবনাথ আমার পোস্টটাতে ডাউনলোড দিয়েছে। তো সুজয় দেবনাথ বা তার পোস্টের নাম স্টিম আইডির নাম সুজয় নাথ, সে আমাকে ডাউনলোড দিয়েছে। আমার এখান থেকে আমি পেতাম 2.5 এবং 7, ঠিক আছে। সে আমার ডাউনলোডটা দেওয়ার কারণে আমি এখান থেকে একটা টাকাও পাবো। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। তো আপনারা যদি এ ধরনের কাজ করেন, আমি সুজয় দেবনাথের প্রোফাইলে যাই, আমি কিন্তু সুজয় দেবনাথকে বা আপনারা এই ধরনের কাজ করলে আমি কিন্তু সবাইকে যে করবে এই কাজগুলো সব কটা পোস্টই কিন্তু আমি ফ্ল্যাগ দিয়ে দেবো। কেননা আমি দেখেন
আমি কিন্তু এখনো কিচ্ছু বলিনি। সে কিন্তু কাজ করে যাচ্ছে, তার মতো কাজ করে যাচ্ছে। করে যাক, কোনো সমস্যা নেই। কারণ আমি চাই যে সবাই এখান থেকে আর্ন করুক। বাট তাকে এবারের মতো করা হলো। বাট নেক্সট টাইম ও বা আপনারা এ ধরনের কোনো কাজ করবেন না। ঠিক আছে? আর পাওয়ারের বিষয়টা আবার আসি ফেরত। তো এটা তো দরকার দেখালাম এসপি এইটা। তো আরেকটা জিনিস যে আপনাদের ভোটিং পাওয়ারটা এখন আছে। আমার ভোটিং পাওয়ারটা আছে 83.03। তো যখন আপনাদের ভোটিং পাওয়ার 100 থাকবে, দেখেন এখানে আমার 100 নতুন অ্যাকাউন্ট আমারটাও। আ তো আমার এসপি নেই। আমার যদি এখানে 100 হইতো, তারপরে আমার পোস্টে আমার ভোটে আপনারা 0.1 পেতেন। 1 সেন্ট পেতেন। বাট আমার এখন সবসময় আ এইটা থাকে। কেননা আমি এখন একটু আমার রেপুটেশনটা বেড়ে গেছে। আর প্লাস আমার সবকিছুই এখন বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আমি স্টিমটা পাওয়ারটা বৃদ্ধি করছি না। যার কারণে আমার এই সমস্যাগুলো হচ্ছে। তো আরেকটা বিষয় আমি আগের পোস্টে দেখেছিলাম। এই পোস্টে আবারও দেখাই একটু। যে এই পোস্টটা থেকে আমি যে আমার যে 5 এলজিবিডি হয়েছে, এই পোস্টের থেকে আমি কোন জায়গা থেকে আমি এটা আর্ন করেছি সেটা দেখার জন্য আমার যে পোস্টে আছে এটাতে যেতে হবে, ভোটিং এ যেতে হবে। ভোটিং এ যাওয়ার পরে দেখেন যে এই বিজি আর এই দুইজনের কাছ থেকে আমার ডানটা হয়েছে, বাদ বাকি সবাই আমার যে জিরো। এগুলো এইভাবে। তো এই কয়েকটা ওয়েবসাইট আপনাদের সবসময় হেল্প করবে আপনাদের স্টিম সম্বন্ধে জ্ঞান দেওয়ার জন্য। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুকে সবসময় নক করবেন। আর আমাদের গ্রুপে জয়েন করেন। জয়েন করলে আমরা সবসময় আপনাদের সাথে থাকার চেষ্টা করব। আর আর যেটা আছে করছে গ্রুপে জয়েন করেন, গ্রুপে জয়েন করে অ্যাক্টিভ থাকেন, তাহলে পরে সব ধরনের হেল্প পাবেন এখান থেকে। তো বন্ধুরা, ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আপনি আমার ফেসবুক লিঙ্কে আমাদের যেসব ওয়েবসাইটগুলো দেখালাম সবগুলোর লিঙ্ক আমি দিয়ে দিব। আর আমাদের সাথে থাকলে ফ্রি ভোটিং এর ট্রিকগুলো আপনি জানতে পারবেন।